2 থেকে 3 দিন ওয়ার্কআউট করিনি, ঠিক আছে, মাসেল পুরো শেষ একদম, মানে বডিটাই পুরো হাফ হয়ে গেছে। এখন খাচ্ছি, দেখেছো তো, পুরো ক্রিয়েটিনের পুরো একটা ডিব্বা খেয়ে নিচ্ছে, এই যে দেখো, বিশ্বাস হচ্ছে না তো, দেখলে? এবার যদি 10টা থেকে 12টা বা 12:30 কেউ কল করো ভুল করে, মাসে 1 করে দেবো, ঠিক আছে? তো টাইমটা অবশ্যই জেনে রাখো। বাই।